আসসালামু আলাইকুম। আমার নাম খোকন মিয়া, মজল পাটোয়ারি বাড়ি, শস্যলুকিয়া। আজকে আমাদের 5 বছর আগ থেকে গরু ফালি, এখন বর্তমানে 19টা আছে। আমাদের যে গরুটা আছে এই গরুটা হলো যে আমার স্থানীয় ভাবের গরু, গ্রামতুন সংগ্রহ করি, মনে করেন এই গরুটা কিনি, ওই মোটা তাজা করি বা দুধ বেশি কোরবান আইলে এই গরুটা বিক্রি করি, বুঝলেন। বিক্রি করার পরে আবার কিনিয়ে বা খালিয়ে আবার বেচিয়ে বা লভ্যাংশ মনে করেন এই জিনিসটা দিয়ে আমরা মনে করেন চলিয়ে। আমার এই খামারের মধ্যে যে গরুটা আছে সব হইল দেশি গরু। দেশি গরু তুন ধর না দুধ আমরা সকালবেলা দুধ দুইলে বা 3 লিটার বা 4 লিটার করে দুধ পাই। ওই দুধটা আমরা মনে করেন 60 টাকা বা 65 টাকা করে বিক্রি করি। আমার বাপের আমলে মনে করেন হাল চাষ ছিল, তো সেই সময় ওই ওই গরু দিয়ে হাল চাষ করতো, বুঝলেন। তো সেই সময় মনে করেন আলে গরু আসিল বা দুধি গরু আসিল, তো এটা মনে করেন হালা অবস্থা এই সময় খামার টামার আসিল না। এর বাদে বাবা মারবার পরে মনে করেন আমরা এইটার দিকে মনে করেন স্বাধীন এটা অবলম্বন আছে, বুঝলেন। তো আমরা এটা খামার টামার করছি, করে মনে করেন গরু কোথান ফালিয়ে মোটা তাজা গরু বেচিয়ে বা দুধের গরু হালিয়ে দুধ বেচিয়ে। কোরবানের 6 মাস আগে 5-6 মাস আগে গরুটা আমি মনে করেন কিনলাম আমিন বাজারে কিনি, এই গরুটা পাইছি বা আমার গরুরা আসলে 5টা গরু কিনি, এই 5টা ওই 7টা কিনি, ধর না আমি 5-6 মাস পাইছি পালি, এটা খাওয়াইলেও আই। তো এই গরুটা মনে করেন বিক্রি করছি কোরবানি, ধর না খরচ বাবদ যাইতে ধর না আমার 1,30,000 টাকা বের হয়েছে। কত লাখ টাকা বিক্রি করছে? 12,60,000। এই খামারটা করছি এই লম্বা হইল 40 ফুট, পাশে হইল 20 ফুট। তো এটা আধা ফাঁকা, উঠবো হইল 3 ফিট। তো এটার মধ্যে আবার জানালা আছে, কপাট আছে। বছরের 12 মাস, 12 মাসের 6 মাস গরু ডগি মনে করেন কাঁচা ঘাস খায়, আর বাকি 6 মাস বা 5 মাস আমাদের ঘরের খামারের মধ্যে গরুটা আমরা পালি। ওই গরুরে আমরা খের, পল্লি, পিট, ভুসি এগুলা মনে করেন খাবাই গরুটা পালি। আমি এই গরু খামারটা করছি, করবার পরে এখন ওই ফিমা বানাইছি, রাত দিন গরু মনে করেন ঘাস খাইবার লাই। ওই ফিমা হইল 5টা, বুঝলেন। তো দিনও খায় রাইতও খায়। এর পরে আমার ঘরের মধ্যে মোটর আছে, ওই ঘর পরিষ্কার করবার লাই মোটর আছে বা পাইপ আছে, পাইপ দিয়ে মনে করেন ঘরে পরিষ্কার করি এলে, বুঝলেন। গরু গাছ কোনো কাঁচরা যেন লাগে। এর বাদে আমরা রাজ্যে তো অন্ধ, তো মনে করেন আছে, বাতির ব্যবস্থা আছে, ফ্যান আছে গরু করে, গরু খামারে ফ্যান আছে, গরু কোনো মনে করেন সমস্যা নেই। গরুটা ওই রোগ আসে, রোগ হাঁপানি রোগ আসে বা গরুর শরীরে গোড়া হয়, বুঝলেন। গরুর মনে করেন লেগি বাতাইয়ে ওই
এই হিসাবে মনে করেন অত্যন্ত রোগ ব্যাধি আইলে ওই দেশে ডাক্তার আছে, কবিরাজ আছে, এরা মনে করেন মোবাইল ফেললে চিকিৎসা করে। চিকিৎসা করলে ওই রোগটা আল্লাহর রহমতে ভালো হয়। গরু যা কিনছি ৮৫,০০০ টাকা, ওই গরু কোরবানি বেচতে মারি না। এখন মনে করেন এই গরুটা সবার ইচ্ছা বেশি। গরুটার জাতটা কি বলতে পারেন কি? জাতটা হলো সাইওয়াল। এটা হলো আমাদের হলিস্টাইন ফ্রিজিয়ান। তো এটা আমার আতালের গরু। এটা আল্লাহ চাইলে কোরবানি বেচো, খাবাই মোটা তাজা করি। এটার বয়স এখন কত? একটা বয়স হলে এখন ১.৫ বছর। আমাদের গ্রামের ভাষা হিসাবে আপনারা গরুর নাম হচ্ছে লেডুয়া, আর ওই গরুটার নাম হচ্ছে সান কপাল, আর এটার নাম কালু। তাই ওরা যদি এই ভাষায় যদি বলে, তারা হয়তো অনেক সময় কথা শুনে। দেশি গরুটা পাইলেও লাভ আছে, বুঝলেন? তেমন খারাপ ন, মানে এই পুঁজি কম লাগে, পুঁজি কম লাগে। ধরেন না উডা বইটা কোনো মনে করেন, বা এটা লাই যাই মনে করেন খাওয়াইলেও ভাই মোড়া তাজা করি, এটা মনে করেন বেচতে হারিয়ে, বুঝলেন? দেশি গরু কাল খারাপ ন, লাভ আছে। বেকার থাকা লাগে না? বেকার থাকা লাগে না। আপনার ঘরে কয়জন এখানে কাজ করে মূলত? আহুতে একজনের কাজ করে। ও, আপনার বাপের ছেলে দেখাশোনা করেন? আমি অষ্টম শ্রেণীতে পড়ে, আমার বড় ভাই এই খামারে কাজ করে। আমি পড়াশোনা করে অষ্টম শ্রেণীতে পড়ে। আমার স্কুলের নাম হচ্ছে উচ্চ বিদ্যালয় স্কুল। তারপরে পড়ালেখার পাশে আমি খামারে আমার নিজের সাথে কাজ করি, বা গরুর নাম আমি খুঁজছি, বা গরুর সাথে সকালে করি, দুষ্টামি করি। আমরা কৃষিকাজ করি। কৃষিকাজ করার পর যে ধানটা ফাঁকে, তো এই ধান কেটে বাড়িতে ঘাড়ি নিয়ে লই আসবার পর যা মেশিন বসায়, আর খেরে ফাড়ার খুঁটি গায়ে, খুঁটির মধ্যে মেশিনে খের আসলে বা মানুষ দিয়ে এই ফাড়া দিয়ে ফেলি। তারপরে খের দিয়ে গরুরে খাওয়াই। আমার গরু ১৯টা আছে, ৪টা হইলে এখন বর্তমানে গাভী, আর 2টা মোটা তাজা। এই বাদে আগুন বাচ্চা। তার বাদে আমি মনে করেন কাপি অগ্রমার দিকে আবার মোটা তাজা গরু কিনু কোরবানি বেচবার লাই। তো যদি আপনারা মনে করেন এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি করি, তো আমি ভালো রেজাল্টটা মনে করেন দেখি।